আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো একটা বিদেশি লাইট। এটা চার্জও বয়াইলে জ্বলে, এছাড়া জ্বলে না। এই যে দেখেন, এখন জ্বলে না। আমরা চার্জও বয়াই, চার্জারটা কারেন্টে লাগিয়ে দিই। কারেন্টে লাগিয়ে দিয়ে এখন লাইটে লাগাই, চার্জের কর্ডটা লাইটে লাগাই। দেখতে পাচ্ছেন জ্বলে। তো এখন এই কর্ডটা খুলে লাইলে বন্ধ হয়ে যায়, কর্ডটা লাগাইলে চলে। তো এখন আমরা প্রথম ব্যাটারিটা মাপ দিয়ে দেখবো ব্যাটারিটা চার্জ আছে কিনা। 10 ভোল্টের রেখা মাপ দেবো ব্যাটারিটা। দুই ভোল্টের লাইন দেখায় চার্জ আছে। লাইটটা খুলি। আগে সামনের নাট দোনোটা খুলে লইবেন। নাট দোনোটা খোলার পরে তারপরে এপাশ দিয়া বড় একটা ফ্যাস আছে, এই ওয়াশার আছে। ওয়াশারটা খুললা তারপরে ওয়াশারটা খোলা শেষ, তারপরে একান্ত না বাইরে আইলে অনেক চেষ্টার পরে যদি না বাইরে তাহলে আগে রাবারটা উঠে লিতে হইব। রাবারটা ফ্লাশ দিয়ে টাইনা উড়ে তারপরে খুলে লাগবে। তারপরে দেখেন খুলে লাইছি। এখন দেখবো কি কারণে ব্যাটারি চার্জ যায় না, ব্যাটারি তো চার্জ নেয়ও না। তো এখন আবার কারেন্টে লাগাবো, চার্জারটা লাগাই দিই। তো ব্যাটারি চার্জ যায় যেই দুইটা ইয়া দেয়া, আপনার মিটারটা এই আমরা ডিজিটাল মাল্টিমিটারটা দিয়ে মাপ দেব। চার্জ বইলে ব্যাটারিটা চার্জে এই কালো টার্মিনালটা দেয়া আর এই লাল টার্মিনালটা দেয়া, এখানে 3.8 ভোল্টেজ আসে। কিন্তু ইয়াত পায় না, এখন চলে, ব্যাটারি লাগাইলে চলে না। তো আমরা এই টার্মিনালটা ঘষা দিই, টার্মিনালটা
একটা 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 এই টার্মিনালটা আমরা শীষ কাগজ দিয়ে ঘষা দিই। আর ব্যাটারি লাল টার্মিনালটা যেন হইব, এই লাল টার্মিনালের এটাও ঘষা দেই। তারপর ভিতরে একবারে ময়লা জমে আছে এটার ভিতরে, তো এটাও ভালো করে ঘষা দিয়ে দিয়া দেখি হয় কিনা, না হইলে হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে নির্ধারিত ভোল্টেজ আসে, এই কানেক্টরে লাল ভোল্টেজ, আর এই ছোটো এই কানেক্টরটা অনেক সময় মরিচায় ধরে এলে ওই পাশে বডির লয়ে বাজে না, এতে আর কি বডি না হইলে গ্রাউন্ড পায় না, তো ব্যাটারিও চার্জ হয় না সেই কারণে। তো এখন আমরা ফিটিং করে দেখতে আসি যে ভোল্টেজটা কি পায় কি না। এখন যদি পায় না তাহলে আবার, তাহলে তো লাইটটা ঠিকই হয়ে গেছে, আর খোলা লাগবে না। এখন এখন চার্জে বয় আগে, চার্জে বয় টিপ দিয়ে দেখি। তো এখন গ্রিন বাতি জ্বলতে আছে, তো ব্যাটারিটা লাগাই। তারপরে দেখতে পাচ্ছেন চার্জ হয়, এতে বোঝা গেল ওই দুইটা কানেক্টরই ঘষা দেবেন এরকম কোনো সমস্যা আসলে। দেখতে পাচ্ছেন জলে। তো এখন চার্জারটা খুললে দেখাবো। ব্যাটারি লাইন পাইছে, এতে ব্যাটারির চার্জ কম, এই জন্য কম জ্বলে, চার্জ হোক। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।